আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি চ্যালেঞ্জ করতেছি বেগুন ভাজি দিয়ে গরম ভাত খাওয়ার চ্যালেঞ্জ। আর সত্যি কথা হচ্ছে এতক্ষণ চুপ থাকছি কারণ হচ্ছে আজান দিতেছিল, আর এটা হচ্ছে আসরের আজান। যদিও আজকে এটা খুবই সিম্পল খাবার, রান্না করাও খুবই সহজ, কিন্তু আমার একটা কাজ ছিল, এখন আমার একটু ব্যস্ত থাকবে। আহ, আগের মতো অত হয়তো বা কমেন্টে রিপ্লাই দিতেও পারবো না, কারণ হচ্ছে বাড়ির কাজ শুরু করতেছি। সো সবাই দোয়া করবেন, হ্যাঁ। এই জন্য আসলে একটু দৌড়দৌড়ি করা লাগতেছে। বাড়ি কাজ শুরু করতে পারিনি এখন, ওই যে আপনার ইট বালু এগুলো নেওয়া লাগতেছে সব কিছু। যদি এগুলো আমি কিছুই করতেছি না, তারপর মানে একটু টেনশনে থাকি সব কিছু নিয়ে। অনেক কথাবার্তা বলা লাগে, অনেকের সাথে অনেক কথাবার্তা বলা লাগে। সেই সব বিষয়ের কারণে না একটু মানে একটু বিজি। একটা রিকোয়েস্ট থাকবে সবার প্রতি, যে কেউ এটা ভাববেন না যে আমি হচ্ছে ভাব নিতেছি বা কোনো মানে ইচ্ছা করে রিপ্লাই দিতেছি না, এরকম ভাববেন না। হ্যাঁ, আমি কিন্তু সব কমেন্ট রিপ্লাই দিতে চাই, দেওয়ার চেষ্টা করব। যদি না পারি তাহলে বুঝবেন যে এই ব্যস্ততার কারণে দিতে পারিনি। হ্যাঁ, আর এখন হচ্ছে বাঘিরা প্রচণ্ড চিল্লাচিল্লি করতেছে, কিন্তু বাঘিরা এখন এখান থেকে কী দিব বলেন? বাগিরা খায় না। এটা তো বাঘের কেমনে খাবে এটা? আচ্ছা, দেখি ওটা আমি কী বলে যে খাওয়া শেষ এমনিতে ভাত দিছি, ভাতটা সব দিছি। তো খালি ভাত খাইতেছে, কিন্তু ভাতের সাথে কিছু মেখে দিলে চিংড়ি মাছের আপনার তরকারি রান্না করছে, ওটা দিয়ে মেখে দিলাম, কিন্তু ওটা তো খাইলো না। আগেই বোম্বে মরিচ মাখা শুরু করে দিছো। ওকে, বাকির জন্য ব্যবস্থা করবো ইনশাল্লাহ খাওয়ার শেষে। ওকে, চ্যালেঞ্জ শুরু করি। চ্যালেঞ্জ শুরু করতেছি, 1 2 3। বাবা রে বাবা, নুরজান এমন গ্রাম সরাই দিছে তো বোম্বে মরিচের। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। এই চ্যালেঞ্জগুলো করার অন্যতম কারণ হচ্ছে, দেখেন প্রতিদিন কিন্তু এরকম মাংস টাংসগুলো খাওয়া বাইরে, আপনারা বলেন অনেকে বাইরে ঠিক না, তো এই জন্য আপনাদের কথা মতোই করতেছি না। হুম, বেশ ভালো। নেমে নেমে হুম, এই যে রোস্টেড মরিচ খারাপ না, ভালোই লাগে। আহ, নিয়ে নে ভাই। একটু দাল লাগছে রে ভাই। আমি দেখছি
এখন হাতে ভাত আছে, হাতে এমনি আমি আগে দিয়েছি এটা থাকলে ভাত আছে, ভাত আছে। বুঝতে পারছেন না হাঁটছে ভাই, এটা দেখতে পাইতেছেন, ভাতগুলো দেখা, একটু দেখা তাহলে এই যে এই আলহামদুলিল্লাহ। আজকে চলে যাবেন, প্রথম ভাবছিলাম মাঝখানে ভাবছি যে পুরো ভাত শেষ হোক, লাস্ট বেগুনটা ভুল করছে, এটা আমি বুঝতে পারছি না, আমার বেগুনটা তাড়াতাড়ি শেষ করতে হবে, আর বেগুনটা রেখে দিয়া এত মজা, মুখের মধ্যে এতক্ষণ যা মজা লাগছে না, তার চেয়ে বেশি মজা লাগছে এখন মুখের মধ্যে, কেমন যেন একটা, মানে এটা আসলে না খাইলে আপনি কি আপনি বুঝবেন, অনেক মজা লাগছে মুখের মধ্যে। আচ্ছা আপনার কোম্পানি খেয়েছে এক গ্লাস এ লেগে যেতে পারো তাই, আল্লাহ এটা বুঝলাম, নুরজান চেষ্টা করতেছে পানি কম খাওয়ার, এই জন্য হয়তো হাঁটতেছে। আমার যদি কেউ বলে যে পানি সহ খাইতে হবে, তাহলে কিন্তু আমি শিওর আইরা যাবো ভাই, কারণ এটা পারবো না। সো এক একজন এক একটা অভ্যাস, এটাকে মানে মেনে নেওয়া উচিত। আপনার হয়তো অনেকেই বলতেছেন যে নুরজান ভাই পানি দিয়ে গেলে খালি, এটা না বলাই ঠিক, কারণ হচ্ছে দেখেন আমার যদি কেউ বলে পানি দিয়ে গিলতে হবে, তাহলে কিন্তু আমি পারবো না ওটা, যদি এটা কেউ বলবে না। আবার নুরজানকে এটাও কেউ বলবে না যে পানি সহ পানি দিয়ে খাওয়া যাবে না, কোনো চ্যালেঞ্জ এটা নাই যে আপনি পানি দিয়ে খাইতে পারবেন না, আপনার ইচ্ছা, কারণ পানি খেলেও আপনার পেট ভরতেছে ওখানে, সো ওটা আপনার নিজের লস হইতেছে। কিন্তু নুরজান হচ্ছে অ্যান্টিক, ওর পানি খাইলে কিছু হয় না, মানে পানি মনে শাস্তি নিয়ে আইতেছি শাস্তি কার মনে আছে এটা কথা? নিজের আমি দিচ্ছি নিজেরই, মানে তোমার নিজের। ওকে জানি কি। ক্লিন করে আসতেছে। আচ্ছা আপনি এক গ্লাস পানি আর চামচ এনেছেন কেন বলেন? আজকে নুরজানকে একটা স্পেশাল শরবত খাওয়াবো। শরবতের নাম কি শরবত? এটারে কেমনে, মেও মেও শরবত। উল্টা পাল্টা শাস্তি দেবেন না, পেটের অবস্থা কিন্তু আমার আপনি ভালো না, কেমন কথা হয় না, আপনি ভালো না, তাড়াতাড়ি দেখেন দেখামো দেখেন, যাই দেন আমি হারমোনিয়াম নেবো যান। আর মানে কবি যে খেয়ে ফেলবো, মানে জিতে যাবো, অবশ্যই মান্য নেবো আর কি। দেখেন 1 2 3 স্টার্ট 4 গো। এটা কি? মিউনিস ইয়েস, এটা হচ্ছে মেয়োনেজ, আর এটার একটা আমরা মানে আবিষ্কার করবো, হ্যাঁ, শরবত। ওকে, খাবি কি না মনে করছি কিন্তু আগে নুরজান ভালো ছিল, সবাই ভালো বলতো, নুরজান আগে যা দিত ওটি মেনে নিত, আর এখন নুরজান এরকম করার দিকে মানুষ আসলে, সত্যি কথা, মানুষ অনেক ভাবে যে আরে নুরজান আর আগের মতো নাই রে, নুরজান চালাক হয়ে গেছে। আর এই মিউনিসটি এত মজা, এতটুকুর দাম 150 টাকা, মানে এটা না আমি খালি খালি খেয়ে ফেলতে পারি। খানতে একটু খাবো একটু পরে, দাঁড়া আগে তোরা দিয়ে নেই। আরো দেবেন, দিলে আপনার ক্ষতি বেশি। চিন্তা করেন ভাই, 150 টাকা এটা 2টা ভিডিও করতে পারছি, 2টা ভিডিওতেই শেষ প্রায়। আরে কি মতন দেখে 2 এর মতো দেখায়, এই দেখে খেয়ে দেখে অন্তরে, কিন্তু পানির সাথে বিস্কুট কেমন লাগবে জানি না, কিন্তু আমাদের এমনি ভালো লাগে। মজা। আসল কথা কম আর তোর ভালো লাগে না, তোর কথা মতো করে এটা কেমন লাগতেছে বুঝতে পারলাম না, টক টক বেশি লাগতেছে। ওকে, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, পায়ের জোড়া হাতের বালা থাকে যদি সিটি গোলের সেন দিয়ে যাবেন, তাতে সমান সমান আপনারা শরবত পাবেন। ইয়া নে আমি খাবো কেমন তারা এটা সব নিচে জমিবে তার উপর, আমি আমি খালি মনে আসি। আচ্ছা আমি একটু মিক্স করি, কেমন লাগে আল্লাহ জানে। আচ্ছা একটা জরুরি কথা আছে, আগে একটু মুখে দিই তারপর আমি বলতেছি। ওকে আপনারা কেমন সবাই ভিডিওতে লাইক অনেক কম দিতেছেন ইদানিং, সত্যি করে কম, মানুষ যাতে বুঝে যে না জিনিসটা ভালো না খারাপ। এমন লাগছে আসলে মনে বেশি ভালো, এমন লাগছে অনেক খারাপ লাগছে রে। কেমন লাগে, কেমন লাগছে এটা আমার ক্ষতি, আমি কইতে পারি না কেমন লাগছে, তার মানে কিছুই লাগে নাই। সত্য কথা আমরা একটু খাই দেন কেমন লাগছে, আর টেস্ট পাইবেন না হালাই দিন আমি তো বুঝি এটা কেমন লাগবে, কেমন লাগবে, পানির সাথে হালকা টকটক লাগার কথা। যত এরকম লাগে আর 2 গ্লাস খামো যান, খান আবার উঠে গেছে যা খান। বাবাই, ও ভাই, এখন উঠে নাই, কিন্তু ভাই শাস্তি দিয়ে তো মনে শান্তি পেতেছি না, তোর মনে কিছুই হয় না রে ভাই, তুই অভিনয় করতেছিস। আমি অভিনয় কোনোদিন করি না, বুঝেছেন?
যেটা সত্য সেটাই বলছি। এটা খাইয়ে আমার অনেক খারাপ লাগছে। কি কস? পানির সাথে এটা মিলে কেমন আর লাগবে? একটু টক লাগবে, একটু ফ্যান ফ্যান লাগবে, ভাতের মারের মতো লাগার কথা নাকি? বাবা, বাবা আসবো? তনু, হ্যাঁ ও ভাই, এদিকে এসো বাবা, আমরা ভিডিও করি, এদিকে এসো। ও ভাই আব্রাহিম, ভিডিও করবো আসো। আল্লাহ, কান্নাকাটি শুরু করে দেবে, আসতে যেতেছেন না মনে হয়। আসবে না বাবা? আসবে না এদিকে, এদিকে আসবে না বাবা? ভিডিও করবো আসো। টুনু, আয় না কে বাবা? কোন লাজ জ্বলে। আচ্ছা, মনে হয় আসবে না। তো যেটা কথা ছিল সেটা হচ্ছে, আপনারা অনেক বেশি, মানে আগে তো অনেক বেশি লাইক হইতো, এখন আপনারা লাইকই দিতেছেন না, এটা কারণটা কি একটু আমাকে বলেন। হ্যাঁ, আর প্রতিদিন তো ভাই এরকম মানে ভারী খাবার খাওয়া যায় না, কারণ স্বাস্থ্যের একটা ব্যাপার আছে। তো আপনি এরকম খাবার খাইতে থাকলে তো অনেক বেশি চর্বি জমে যাবে, মানে আরও বেশি মোটা হয়ে যাবে। এমনিতেই আমি মোটা ভাই, বুঝছেন? সত্যি কথা। আপনারা অনেক মনে করেন যে আমি চিকন, দেখেন আমি তত চিকন না একবারে। হ্যাঁ, সো একটু মোটা হয়ে গেছি। আর সকালে যে আগে হাঁটা চলা করতাম, ওটাও এখন আবার বন্ধ হয়ে গেছে, কারণ ওই যে বললাম তাড়াতাড়ি মানে কত যে কথা বলতে হয় বাড়ির কাজ শুরু করলে, কত যে টেনশন। তো মানে বাড়ির কাজ ধরতে পারি নাই এর আগেই, মানে টেনশনে পুরো মাথা উল্টে গেছে, মানতে পারতেছি না, মনই শান্তি পাইনি। আগামীকালে দেখা হবে। ওকে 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 আপনার শাস্তি কমেন্ট করেন, আর আমি মানে মারাত্মক শাস্তি ছাড়া কালকে আসবোই না, মনে করেন। কালকে তো যেহেতু দেখা হবে ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি, আল্লাহ সুস্থ রাখে, তাহলে মারাত্মক শাস্তি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, কালকে ভিডিওটা দেখবেন সবাই, এনজয় করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি ঠকেন। তাহলে তুই আমার ছেড়ে দিবি নাকি? ওকে ওকে ওকে, আসসালামু বুঝতেই পারতেছেন। আলাইকুম। কালকে দেখা হবে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।